কত করে বলেছিলাম খাস না খাস না। ভালোই তো হলো, একদিকে পেটটা পরিষ্কার হয়ে গেল। এই রে, জমির মালিক আসছে। তোর কাছে টয়লেট পেপার আছে? না, চল তাহলে এই পাতা দিয়েই কাজ সেরে ফেলি। ওই জন্য বাতাবি লেবুটা অত বড় হয়েছিল। ও বাবারে, হেগে হেগে পিছন লাল হয়ে গেল। আরে ঠাকুমা, চলো পার্টি করি। না রে রাজু, আজ হবে না। কাল একজনের সাথে ডেট আছে, তাই একটা নতুন জামা কিনতে যাচ্ছি। আর ঘুড়ি ওড়াবে না, আজ তোদের মাথা ফাটিয়েই ছাড়বো। তোরা এখনো দাঁড়িয়ে আছিস? পালা। চল। নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক করে দিন প্লিজ।